আসসালামু আলাইকুম। স্পঞ্জের মিষ্টি খেতে কিন্তু আমাদের সবারই ভালো লাগে। এই যে এই রকমই স্পঞ্জি সফট খুবই মজার মিষ্টি সবাই বানাতে পারবে। শুধুমাত্র দুধে ছানা কেটে ঘরেতেই পারফেক্টলি মিষ্টি বানাতে পারবেন। যদি হুবহু আমার এই ভিডিওটা ভালোমতো প্রতিটা টিপস প্রতিটা পদক্ষেপ ভালোমতো ফলো করেন, তাহলে সবাই এত সুন্দর এত স্পঞ্জি মিষ্টি বানাতে পারবেন। চলুন ভিডিওটা দেখি। প্রথমে চুলায় একটা প্যান উঠাই দিয়ে তাতে আমি 1 লিটার গরুর দুধ বলক উঠাতে দিয়েছি, একদম মিডিয়াম থেকে হাই স্পিডে। আর এটা একটু নেড়ে নেড়ে বলক উঠালে ভালো। ছানাটা কিন্তু এই স্পঞ্জের মিষ্টির একটা সবচেয়ে বড় মূল উপাদান। ছানাটা কাটাটা পারফেক্টলি হলে আপনার মিষ্টিটাও পারফেক্ট হবে। এই জন্য ছানা কাটাটা কিভাবে কাটবেন একটু ভালো মতো খেয়াল করুন। যখনই দুধের বলক উঠে যাবে তখনই চুলাটা অফ করে দুধটাকে 1-2 মিনিট একটু রেস্টে রেখে দেবেন। দুধকে কিভাবে ফাটাবেন সেটা আপনার ব্যাপার। আপনি ভিনেগার নিতে পারেন, লেবুর রস নিতে পারেন, আবার টক দইও নিতে পারেন। আমি এখানে ভিনেগার 3 টেবিল চামচ নিব, সাথে 3 টেবিল চামচ পানি নিব। আপনারা লেবুর রস নিলে ঠিক একই প্রসেসে 3 টেবিল চামচ লেবুর রস প্লাস 3 টেবিল চামচ পানি, আর টক দই নিলে 6 টেবিল চামচ টক দই নিলে হবে। এইটাকে ভালোভাবে মিক্স করে এখন আমি নেক্সট প্রসেসিংয়ে যাব। আর আপনি যখনই মিষ্টি বানাতে যাবেন তার আগে অবশ্যই, যেদিন বানাতে যাবেন তার আগে রাতে ফ্রিজে 3 থেকে 4 লিটার পানি ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দেবেন। কি কাজ আমি বলছি। এবার ভিনেগার পানির মিশ্রণটা আমি দুধে অল্প অল্প করে মিক্স করব, আর ভালো করে এটা একটু খেয়াল রাখুন। দেখুন, মিক্স করতে করতে যখন পানিটা একদম নীল হয়ে আসবে, ছানা কেটে যায় পানিটা নীল হয়ে আসবে, তখনই কিন্তু বুঝবেন যে ছানা কেটেছে। অনেকে এই সময় স্টপ করে দেয় যে ছানা কাটা হয়ে গেছে, কিন্তু এটা একদমই ভুল। কিন্তু একদম দেখবেন যে পানিটা ঝকঝকে পরিষ্কার হয়ে আসবে, তাহলে হয়ে যাবে। মানে মোটামুটি 3 টেবিল চামচ কিন্তু লাগে। এই যে দেখুন আমার একদম ক্লিন পানি চলে এসেছে। এবার এই মুহূর্তে ছানাটাকে কিন্তু আর গরম হতে দেওয়া যাবে না। তৎক্ষণাৎ আপনার ফ্রিজে রাখা যে ঠান্ডা পানি আছে সেখান থেকে 1 মগ পানি এখানে দিয়ে দিতে হবে, যাতে টেম্পারেচারটা অনেকখানি কমে আসে। এদিকে একই সাথে স্ট্রেনারে একটা পাতলা কাপড় বিছিয়ে রাখবেন যাতে কোনোভাবে দেরি না হয়। সাথে সাথে এই পাতলা কাপড়ের উপরে ওই ছানাটা ছেঁকে নেবেন, যাতে কোনোভাবে ছানাটাতে আর কিন্তু গরম হতে বা সেদ্ধ হতে দেওয়া যাবে না। এখন এখানে আপনি ফ্রিজে রাখা ঠান্ডা পানি ঢেলেই যাবেন, যতক্ষণ না ছানা থেকে গরমটা বের হয়ে ছানা একদম ঠান্ডা হয়ে আসছে। আমার এরকম মগে প্রায় 3-4 গ্লাস পানি লাগে। আমি এভাবে দিয়ে ভালো মতো করে ধুয়ে নিতে হবে, যাতে ছানাটা একদমই ঠান্ডা হয়ে আসে। এবার আসছে ছানাটা থেকে কিভাবে পানি ঝরাবেন। এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট ধাপ। একদম ছানা থেকে কিন্তু সব পানি ঝরিয়ে শুকনো, খুবই শুকনো করা যাবে না। কি করবেন, এটাকে আলতো করে 4 থেকে 5 বার এভাবে চাপ দেবেন, তাহলে হয়ে যাবে। যা পানি ঝরবে তাতে একদম কটকটা করে কিন্তু চিপতে যাবেন, এটা একদম ডেঞ্জার। স্পঞ্জের মিষ্টি ক্ষেত্রে এটা একদমই কিন্তু ডেঞ্জার পদক্ষেপ। আপনি হালকা করে 4-5 বার চিপে নিয়ে এটাকে ঝুলায় রাখবেন 10 থেকে 15 মিনিট, একটু টাইট করে বেঁধে, তাতে যে পানি ঝরে যাবে তাতেই এনাফ। আমার প্রায় 15 মিনিট হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে না। একটু কিন্তু ভেজা ভেজা ভাব আছে। আর আপনার যদি একদমই ড্রাই হয়ে যায় সেক্ষেত্রে আপনি 1 চামচ পানি এখানে মিক্স করতে পারেন। এবার দেবো এখানে 1 চা চামচ ময়দা। অবশ্যই কিন্তু এটা দিতেই হবে, 1 চা চামচ ময়দা। আর আমি এটাকে রোজ কালারে করব দেখে আমি 2-1 ফোঁটা রেড কালার দিলাম। আপনারা পিঙ্ক কালার থাকলে পিঙ্ক কালার দিতে পারেন, আবার সাদাও করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। আমি এটা রোজ ফ্লেভারে করব দেখে। এবার হাতের তালু দিয়ে আমি ম্যাশ করব ঘড়ি ধরে 5 মিনিট। 5 মিনিটের বেশি কিন্তু ম্যাশ করা যাবে না, এটাও একটা ধাপ। দেখুন 5 মিনিট ম্যাশ করলে আপনার যেখান থেকে ম্যাশ করছেন সেখান থেকে একদম সুন্দরভাবে উঠে আসবে। অনেকে আছে একদম ডোলে ডোলে ম্যাশ করে থাকে, তখন কি হয়, ছানা থেকে যে চর্বিটা বের হয়ে আসে, তখন আর মিষ্টি পারফেক্ট কিন্তু হয় না। অবশ্যই ঘড়িটা কাছে নেবেন, নিয়ে টাইম দেখে 5 মিনিট, এর বেশি করতেই হবে না আপনার। এবার আসছে সাইজের ব্যাপার, আপনি কি শেপ করবেন সেটা পুরোটাই আপনার উপর। আমি মোটামুটি 10টার মতো কেটে নিয়েছি। আমি একটু লম্বাটে করব, প্রথমে গোল করে এরকম করে বললেই একদম লম্বাটে হয়ে যাবে। আপনি লম্বা, গোল, ছোট, বড় যা খুশি সেরকম শেপই দিতে পারেন। এখন আমি এগুলোকে এভাবে শেপ দিয়ে একটু রেস্টে রেখে নেক্সট প্রসেসিংয়ে যাব। চুলায় একটা প্যান উঠিয়ে দিয়ে তাতে এক মেজারমেন্ট কাপে 1 কাপ চিনি প্লাস 2 কাপ পানি দিব।
প্রথমে 2 কাপই পানি দিব। কি করছি একটু ভালো করে খেয়াল করুন। আমি রসগোল্লা তৈরিতে কিন্তু প্রচুর পানি লাগে, যাতে রসগোল্লাটা আপনি যখন সেদ্ধ করবেন অবশ্যই যেন পানিতে ডুবে থাকে। অল্প শিরা থাকলে কিন্তু আপনার রসগোল্লার চ্যাপ্টা লেগে যাবে। আমি প্রথমে 2 কাপ পানি দিয়ে এই চিনিটাকে একদম ভালো মতো গলিয়ে নিয়ে এখান থেকে আমি ঠিক অর্ধেকটা শিরা উঠিয়ে রাখবো। উঠিয়ে রেখে সেটাকে ঠান্ডা হয়ে রেখে দিব। কি করছি কি করব নেক্সটে আমি দেখাচ্ছি সেটা। দেখুন, এটাতে করে আমি অর্ধেকটা উঠিয়ে রাখবো। আপনারা অবশ্যই এই কাজটা করবেন, তাহলে মিষ্টিটা খুবই টেস্টি হবে আর মিষ্টির মধ্যে মিষ্টির কোনো কম বেশি কিছুই মনে হবে না। এই যে এখানে উঠিয়ে রেখে এটাকে ঠান্ডা হতে আপনি চাইলে এটাকে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। এবার এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিব, প্রায় 3 থেকে 4 মগ পানি দিব, যাতে আপনার মিষ্টিটা একদম ডুবে যায়। এরকম 3 থেকে 4 মেজারমেন্ট কাপে পানি আমি দিয়ে এটাকে একদম ভালো মতো বলক হতে দেবো। আমি চুলার হিট অবশ্যই মিডিয়াম থেকে হাই এর মধ্যে রাখবো। রেখে এই কাজ আপনারাও আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী তাই করবেন। এই যে চুলায় আমার শিরাটায় বলক চলে এসেছে। এবার এখানে এক এক করে মিষ্টিগুলো সব ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর এখন আপনাদের একটা কথা বলি, অবশ্যই হাতের কাছে কিন্তু ঘড়ি রাখবেন। ঘড়ির টাইমিংটা এখানে অনেক বড় একটা ধাপ। টাইম দেখে আপনার কিন্তু মিষ্টিটা সেদ্ধ করতে হবে। খুব বেশি সেদ্ধ করা যাবে না, আবার খুব কম সিদ্ধ করা যাবে না। আপনার মিষ্টিগুলো সব ছেড়ে দেওয়া হয়ে গেলে এবার ঘড়িটা দেখে ঠিক 2 মিনিট ঢাকা না দিয়ে মিডিয়াম থেকে হাই স্পিডে জাল করবেন। এবার এখানে আমি একটু 1 চা চামচ গোলাপ জল দিলাম, জাস্ট গোলাপ ফ্লেভার আসার জন্য, এটা অপশনাল। এবার ঢাকা দিবেন। ঢাকা দিয়ে ঘড়িটা দেখে 2 মিনিট যখন হয়ে যাবে, ঢাকা দিয়ে ঘড়িটা দেখে ঠিক 5 মিনিট এইভাবে সেদ্ধ করবেন, ঠিক মিডিয়াম টু হাই স্পিডে। আর এই 5 মিনিটের মধ্যে কিন্তু একবারও ঢাকনা উঠানো যাবে না। আমার 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে এবার আবার কি করবেন, ঠিক ওই একই স্পিডে চুলা জাল রেখে হিট রেখে আপনি এটাকে একদম ঘড়ি ধরে 2 মিনিট। তাহলে কি হলো, প্রথমে 2 মিনিট ঢাকা ছাড়া, তারপরে ঢাকা দিয়ে 5 মিনিট, তারপরে আবার ঢাকনা তুলে 2 মিনিট। এই 9 মিনিটে আপনার কিন্তু মিষ্টি ফুল সিদ্ধ হয়ে যাবে। এবার এই চুলাটাকে অফ করে 1 মিনিট আবার মিষ্টিটাকে রেস্টে রাখবো। এই 1 মিনিট রেস্টে রাখার পরে এখন এই মিষ্টিগুলোকে তুলে আমি ফ্রিজে নর্মাল পানি এক বাটিতে নিব, নিয়ে সেটাতে একটা একটা করে মিষ্টি ছেড়ে দেব, যাতে মিষ্টি আর কোনোভাবেই সেদ্ধ না হয়ে যায়। এই গরমটা যেন ঠান্ডা হয়ে যায়। এইভাবে তৎক্ষণাৎ তুলে একটা ঠান্ডা পাত্রে রেখে দেব। দেখুন, আমি এই যে এই পাত্রে ফ্রিজে ঠান্ডা পানি রেখেছিলাম, সেখানে মিষ্টিগুলো দিয়েছি। মিষ্টিগুলো যে হয়েছে সেদ্ধ তার প্রমাণ হচ্ছে সবগুলো পানিতে কিন্তু ডুবে আছে। এখন এই ঠান্ডা পানিতে কিন্তু খুব বেশি সময় রাখতে হবে না, 1 থেকে 2 মিনিট রাখলে হবে। ওই যে বাটিতে আমি শিরাটা উঠে রেখেছিলাম, এখন এখান থেকে চিপে চিপে তুলে হালকাভাবে চিপবেন। চিপে চিপে তুলে মিষ্টিগুলোকে এই শিরার মধ্যে দিয়ে দিবেন। তাহলে মিষ্টিটা তার ওই শিরা থেকে সম্পূর্ণ মিষ্টিটা সে শুষে নেবে, কারণ সে যথেষ্ট স্পঞ্জি সফটি, এতই সফট যে ছেড়ে দেওয়ার সাথে সাথে সে ওখান থেকে শিরা নিয়ে একদম ফুল মিষ্টি হয়ে যাবে। দেখলেন তো কতটা সহজ আর কতটা পারফেক্টলি করা যায়। কোনো প্রকার ঝামেলা ছাড়াই খুব সুন্দর টেস্টি ভাবে কিন্তু এটা করতে পারবেন। আমি আপনাদের কাছে থেকে দেখাচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। এই যে একদম চেপে ধরে ছেড়ে দেন, দেখেন একদম ইলাস্টিকের মতো, এতই সফট এতই স্পঞ্জি। আমার তো আমার পরিবারের সবার আমার এই মিষ্টিটা খুবই মজা লাগে খেতে। আমার বাইরের দোকানের থেকে আমার যখনই খেতে মন চায় আমি দুধ জাল করে ছানা কেটে মিষ্টি বানিয়ে ফেলি। আমার খুবই সহজ লাগে বানানো এবং খেতেও অনেক মজা লাগে অনেক। আশা করি আপনাদেরও অনেক মজা লাগবে। ইনশাল্লাহ আপনারা প্রত্যেকেই এই মিষ্টিটা পারফেক্টলি বানাতে পারবেন, যদি হুবহু আমার এই ভিডিওটা প্রতিটা টিপস ভালো মতো ফলো করেন, ইনশাল্লাহ পারবেন। আশা করি সবার রেসিপিটা ভালো লাগবে। তারপরেও যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি সাধ্যমতো চেষ্টা করব সেটা সলভ করা। দেখুন কত সফটলি কেটে যাচ্ছে না, ঠিক এইরকমই কিন্তু হয়, এইরকমই হবে। আমি যতটা সম্ভব আমি চেষ্টা করি আপনাদের সামনে একদম পারফেক্ট টেস্টি রেসিপি প্রেজেন্ট করার। আশা করি আপনাদের সব রেসিপিগুলোই আমার ভালো লাগে দেখে। এত অল্প সময়ে আমার চ্যানেলটা এত গ্রো করছে। সবাইকে অনেক ধন্যবাদ যারা আমার পাশে আছেন। আচ্ছা, সবাইকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।